We have discussed some basic parameters, fundamental terms, all these things in last class. Along with, we have discussed the differences between your recursion and dynamic programming. That differences we have also discussed by considering generation of Fibonacci numbers. Then, okay, Fibonacci number generate for a problem, consider for a bullets here, Kim. The difference between recursion and this diagram, difference between recursion and dynamic programming. So now we discuss about another problem, and we are mentioning here model one. We'll discuss some models by considering some models, that means some type of problems. Model one, model two, model three are different type of problems, completely different. There is no connection between any two problems. There is a connection among between the methods to solve the problems. Connection is all these problems, all this model can be solved by dynamic programming method. So this is the connection. So these are the example of graphs. Basically, in this model, we will consider the shortest distances in graph. So here we have discussed two types of problems. One is shortest distance between two vertices, given vertices, in a multi-stage graph. And we will discuss also an application of multi-stage graph in a particular type of problems. And in second stage, we will discuss about the shortest distances between all pair of vertices. Any pair of vertices will find the shortest distances. So from this algorithm, we also find the longest distance of a graph, but there is some restriction or modification is required. So see that these are the graphs, left hand side, some countries are there. Each country is taken as a vertex, and adjacent countries are joined by an edge like that. We have discussed this problem in graph coloring problem, planar graph, etc. And right hand side is also another graph. It is a cactus graph. It is called a cactus graph or tree-like graph. Not fully planar, not basically planar, sorry, planar, but not fully tree. It is a special type of graph. Anyway, so these are the example which are available in network, but we'll consider this graph, multi-stages graph. So see this graph first one first. What is multi-stage graph? So in a multi-stage graph, there are two specific vertices. One is called the vertex A, or the starting vertex or source, and another is the end vertex or terminal vertex or the destination that you that one is denoted by B. Vertex B is the destination vertex or terminal vertex. Okay. So our problem is to find the shortest distance from the vertex A to the vertex B. And note that this is a directed graph, because each edge has a direction. Okay. Direction jodi thake tokhon amra shei graph ke directed graph bole thaki. So this is basically a directed graph. Another important properties of multi-stages graph is that in each this graph can be decomposed into some stages. What is the meaning of that? See that in the first case, stage is denoted by zero, or we can see it is the zero stage. In zero stage, the vertex A, there is only one vertex, that one is A. And in the last stage, that one is denoted by B, or the stage number is four. There is also only one vertex. Okay. So in the multi-stages graph, there is only one starting vertex and there is only one end vertex. And in between the other vertices, see that in stage one, means j equal to one, see that only the edges are coming from the stage zero, that means from the vertex A. And all these vertex are goes to the vertices or adjacent or incident to the vertex or outgoing to the vertex in stage J only.
हेलो हेलो, हेलो बोल। बात शायद कर ले कहीं सर को साइकिल हो गई। তুমি কি লেফট হয়েছিলে? আমি একবার লেফট হলাম, ভাবলাম আমার নেটওয়ার্কে ডিস্টার্ব হচ্ছে। সবার সবার আমিও লেট হয়েছিল। স্যারকে তো দেখতে পাচ্ছি না, মেসেজ করো মেসেজ করো। হ্যালো, মেসেজ করো। হ্যালো, স্যারই তো নেই, স্যার তো লেফট করে গেছেন। এসএমএস কর না স্যারকে। কি করব স্যার আর কিন্তু আমাদের ওয়ার গ্রুপে এসএমএস করছে। স্যার আমরা কিছু শুনতে পাচ্ছি না, আপনি মনে হয় গ্রুপে নেই। আরে আরে কি এসএমএস করতে বলছি আবার? স্যারকে কি ফোন করতে হবে? মনে হচ্ছে রূপক স্যারকে কল কর। আরেকটুখান দাঁড়িয়ে যাও না, দেখো না। এসএমএস সিন করেনি স্যার? না না তোরা তো দেখতে পাবি, তোরা না এসএমএস সিন তা সিন করে আমার নি। নেই, হোয়াটসঅ্যাপে নেই, করেছে সিন বলতে চাইনি। স্যার? সিন করেছে? ওটা ওটা হোয়াটসঅ্যাপ খুলবো স্যার।
স্যারকে ফোন কর, এখন আমি ব্যস্ত আছি। পরে এটা কি রেকর্ড হচ্ছে কথাগুলো? রেকর্ড তো দেখাচ্ছে। তারপরে হলো কল করো, কল করো, কল করো। যারা যারা গুগল মিট আপডেট করেছি তাদের গুগল মিটে একটু নিউ নিউ কিছু ভার্সন এসেছে। ও কেন লেট হচ্ছে বলো তো? আজকে আগেও একবার লেট করলাম, আবার ঢুকেছে দেখো। আচ্ছা আবার লেট হয়ে গেলে সঙ্গে সঙ্গে বলো। হ্যাঁ স্যার, আচ্ছা ব্যাংকের যে এক্সাম্পলটা দিলাম সেটা কি শুনতে পেলে? হ্যালো? হ্যাঁ না স্যার, শুনতে পাইনি। আচ্ছা তাহলে আবার ওখান থেকে বলছি দেখো, যে মাল্টিস্টেজ গ্রাফটা বুঝতে পেরেছো? বলেছি, শুনতে পেরেছো? এ মাল্টিস্টেজ গ্রাফের ও বি পর্যন্ত এইটা বলা হলো যে এটা এন্ড আর স্টার্ট। হ্যাঁ স্যার এ বি এই পয়েন্ট গুলো বলেছিলেন, এগুলো পর্যন্ত শুনতে পেয়েছি। দাদা অনেকক্ষণ থেকে শুনতে পাবো, এতক্ষণ ধরে ধরে আমি বলে গেলাম, তাকেই তো বলবে শুনতে হবে। আবার আজকে কেন বেরোলাম? একটা মেসেজ এসেছে। আচ্ছা বেরোলে তুমি বলো। হ্যাঁ আচ্ছা স্যার, আচ্ছা আবার দেখো তাহলে কি হচ্ছে। মাল্টি স্টেজ গ্রাফে তোমার দুটো ভার্টেক্স থাকবে, একটা হচ্ছে স্টার্টিং ভার্টেক্স আর একটা হচ্ছে এন্ডিং ভার্টেক্স। তো স্টার্টিং আর এন্ডিং ভার্টেক্স তো থাকলো, এটা কোথায় গেল বাবা? হ্যাঁ তো স্টার্টিং আর এন্ডিং ভার্টেক্স থাকবে, আর প্রত্যেকটা স্টেজে যে ভার্টেক্স গুলো থাকবে সেই ভার্টেক্স গুলো আগের স্টেজের ভার্টেক্স এর সাথে কানেক্টেড হবে, আর জাস্ট নেক্সট স্টেজে যে ভার্টেক্স আছে তাদের মধ্যে কানেক্টেড হবে। যেমন ধরো জে ওয়ান, জে ওয়ান স্টেজে যে ভার্টেক্স আছে 1 2 3 তিনটে ভার্টেক্স, সেটা দেখো কানেক্টেড হচ্ছে ফ্রম প্রিভিয়াস স্টেজ। জে কা টু জিরো স্টেজের যে ভার্টেক্স সেখান থেকে কানেক্টেড হয়ে এসছে। আর দেখো জে ওয়ান স্টেজের ভার্টেক্স গুলো 1 2 3 কানেক্টেড হচ্ছে টু দা ভার্টিসেস অফ স্টেজ টু, ঠিক আছে? জে কা টু টু স্টেজের ভার্টেক্স এর সাথেই কানেক্টেড হয়েছে, মাঝখানে আর কোনো স্টেজের ভার্টেক্স এর সাথে কানেক্টেড হয়নি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো শুধুমাত্র আগে স্টেজ আর পরে স্টেজ এই দুটো স্টেজের এজের মধ্যে কানেক্টেড হবে, এই হচ্ছে ব্যাপার। আর মাল্টি স্টেজ গ্রাফ তোমার ডাইরেক্টেড হতে পারে আর আনডাইরেক্টেডও হতে পারে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু তোমার হচ্ছে যে আগের আর পরের এই দুটো স্টেজের মধ্যে কানেকশন হবে, সেটা হচ্ছে মেইন প্রপার্টি অফ মাল্টি স্টেজেস গ্রাফ। দ্যাট মিন্স এন্টায়ার গ্রাফ ক্যান বি ডিকম্পোজ ইনটু সাম স্টেজেস। ওকে, কতগুলো স্টেজে আমরা ডিকম্পোজ করে নিচ্ছি এবং সেই ডিকম্পোজ গুলোই হচ্ছে তোমার এক একটা স্টেজ বলছি, এক একটা লেভেল বা এক একটা স্টেজ বলা। স্টেজ হচ্ছে মানে কমনলি ইউজ করা হয়, তো সেই স্টেজ ওয়াইজ আমরা করছি। দেখতে পাচ্ছ কি স্ক্রিনটা? হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ স্যার করে নিলাম। আচ্ছা তো এই হচ্ছে তোমার মাল্টি স্টেজ গ্রাফ। এখন এই যে যেটা বলছিলাম আমাদের, এখন ভার্টেক্স এ থেকে ভার্টেক্স বি এদের মধ্যে শর্টেস্ট ডিস্টেন্স আমাদের বার করতে হবে। শর্টেজ ডিস্টেন্স বার করা তোমার বিভিন্ন আমাদের ইয়ে থাকে, কি বলে, প্রয়োজনীয়তা থাকে আমাদের। শর্টেজ ডিস্টেন্স কেন আমরা বার করবো, তো সেইগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে, সেটাই বলছিলাম। যে আমরা যে ধরো ব্যাংক থেকে যে টাকা তুলি থ্রু এটিএম আর কি, তো সেই এটিএম থেকে যখন আমরা টাকা তুলছি তখন ধরো তোমার, তুমি হয়তো মুম্বাইতে বেড়াতে গেছো, সেখান থেকে তুমি টাকা নেবে আর কি, তো সেখান থেকে টাকা তুলছে এটিএম থেকে। কিন্তু তোমার ধরো এটিএম কার্ডটা হয়তো হয়তো আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটি যে ইউকো ব্যাংক আছে সেই ইউকো ব্যাংক থেকে ইস্যু করা আছে। তোমার ব্যাংক হচ্ছে ইউকো ব্যাংক বিদ্যাসাগর ইউনিভার্সিটি ক্যাম্পাসে,
আর তুমি টাকা তুলতে চাইছো মুম্বাইয়ের কোনো ব্যাংক থেকে, সরি মুম্বাইয়ের কোনো এটিএম থেকে, তো সেই এটিএমটা মনে করো স্টেট ব্যাংকের এটিএম হতে পারে। তো তুমি ধরো সেই স্টেট ব্যাংকের এটিএম থেকে যদি তুমি টাকা তোলো আর কি, তাহলে কি হচ্ছে সেই এটিএম থেকে কানেকশন করবে আমাদের ইউনিভার্সিটির যে ধরো ব্যাংক আছে তাদের সাথে কানেকশন হবে। তো সেই কানেকশন করতে গেলে তোমার যে থাকে যে প্রসেসটা সেটা হচ্ছে শর্টেস্ট পাথ বার করা। তার মানে ধরো যত এটিএম থাকে সবগুলোকে একটা ভার্টেক্স ধরা হয়, যত ব্যাংক থাকে তাদেরকে ভার্টেক্স ধরা হয়, এবং ধরো যে এটিএম এর সাথে যে ব্যাংক কানেক্টেড থাকে তাদের মধ্যে একটা এস থাকে, যে ব্যাংকের সাথে অন্য ব্যাংকে যে কানেকশন থাকে তাদের মধ্যে এস থাকে। তো এইভাবে হচ্ছে পুরো যে ব্যাংকিং সিস্টেম এটিএম অ্যান্ড ব্যাংক মিলিয়ে পুরো একটা হচ্ছে গ্রাফ। সেই গ্রাফটা কিন্তু মাল্টি স্টেজ গ্রাফ না, বাট হ্যাঁ দ্যাট ওয়ান ইজ এ গ্রাফ, স্পেশাল টাইপের গ্রাফ হয়ে থাকে। তার মানে এন্টায়ার ব্যাংকিং সিস্টেম ইজ এ গ্রাফ। তার মানে তুমি ধরো মুম্বাইয়ে যে এসবিআই এর এটিএম এ তুমি তোমার ইউকো ব্যাংকে যে কার্ড ইনসার্ট করছো, মানে প্রথমে সেখানে কি করে ভ্যালিডিটি চেক করে, দ্যাট মিন্স তোমার কার্ডটা ভ্যালিড কিনা পাসওয়ার্ড দিয়ে আমরা চেক করে থাকি। তারপরে তার মানে তুমি যে ওইখানে এসবিআই এর যে এটিএম এ কার্ড ঢোকাচ্ছো সেটা ভ্যালিডিটি করছে তোমার কিন্তু ইউকো ব্যাংকের সার্ভার থেকে, বা ধরো ইউকো ব্যাংকের যে মেন সার্ভার যেখানে থাকে সমস্ত এটিএম কার্ডের ভেরিফিকেশন করা, সেখান থেকে তোমার ভেরিফাই করবে। তারপরে ধরো চেক করবে তুমি যে আমার টাকা তুলতে চাইছো সেই আমার টাকা তোমার অ্যাকাউন্টে আছে কিনা, তারপরে তোমাকে টাকাটা দেবে। তো এই হচ্ছে ধরো প্রসেস। হ্যাঁ, তো এইবার কি করছে ধরো যে হিউজ অ্যামাউন্ট তোমার কি থাকছে, ব্যাংক থাকছে, নেটওয়ার্ক এটিএম থাকছে, তার মধ্যে তোমার এটিএম যেখানে কার্ড ঢোকাচ্ছ সেটাকে আইডেন্টিফাই করা, তোমার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিংক করা, পুরো যে প্রসেস তার মধ্যে ফাইন্ড আউট করে শর্টেস্ট পাথ, যেখানে ধরো ওই মুম্বাইয়ের এসবিআই এটিএম থেকে ইউকো ব্যাংকে যে বিদ্যাসাগর ইউনিভার্সিটি যে ইউকো ব্যাংক তাদের মধ্যে কানেকশন করে। তো এই প্রসেস করতে গেলে শর্টেস্ট পাথ বার করা হয়। তো সেই এক্সাম্পলটা অনেকক্ষণ ধরে বললাম। তারপরে হচ্ছে আমাদের ধরো তোমাদের এই আমাদের যে থাকে কমিউনিকেশন থাকে কি বলে তোমার ওই কি বলে মোবাইল কমিউনিকেশন, সেখানে আমাদের এই ধরনের প্রসেস ব্যবহার হয়ে থাকে। তো এই সমস্ত ব্যাপারগুলো আমরা করে থাকি আর কি। তো এই সমস্ত ব্যাপার আমরা করে থাকি। তো সেইটা এখন আমরা ধরো এই যে গ্রাফটা আছে সেই গ্রাফের কিছু অ্যাপ্লিকেশন আছে মাল্টি স্টেজ গ্রাফ। তো সেইটার আমরা শর্টেস্ট ডিস্টেন্স কিভাবে বার করবো সেটা আমরা বলছি। তো বলতে গেলে আমরা ডাইনামিক প্রোগ্রামিং টেকনিক অ্যাপ্লাই করবো। তো সেটা দুভাবে করা যায়। তো সেটা আমরা যেভাবে করেছি আর কি, যেভাবে একটা ফাংশনাল ডিফাইন করে আমরা যেভাবে করেছি সেটাই দেখাচ্ছি এখন। সেটা হচ্ছে এই যে ফাংশনাল গুলো দেখা আছে ওই তাস দিয়ে যেখানে আছে মিডিল পোর্শনে চলে এসো সেইখানে। তো এখানে কিছু এক্সপ্লেনেশন আছে সেটা ধরো আমি মুখে বলে দেবো। তো এখানে দেখো যে ফাংশনাল তৈরি করা আছে F4S4। তো F4 মানে হচ্ছে যে ফাংশনাল অ্যাট স্টেজ 4, আর S4 হচ্ছে ভেরিয়েবল ডিফাইন অ্যাট স্টেজ 4। স্টেজ 4 মানে একদম লাস্ট স্টেজ, যে K4 আগের ডায়াগ্রামে আমরা দেখলাম সেটা হচ্ছে স্টেজ 4। এখন দেখো যে F4 ব্র্যাকেট S4 লিখেছি সেটার জন্য আমরা লিখেছি দেখো মিনিমাম অফ 3+F31, 9+F32, 8+F33। তো এইগুলো গ্রাফের সাথে দেখলে আমরা তখন ধরো বুঝতে আমাদের সুবিধা হবে। তো সেটাই বলছিলাম যে বোর্ড ওয়ার্ক করতে পারলে এই প্রবলেমটার জন্য ভালো হতো। তো সেটা একটা মুশকিল একটা দেখানোর আমি চেষ্টা করছি যাই হোক। তো এখন দেখো মনে রাখো যে F3 আছে, তিনটে জায়গাতে F3 আছে, F31, F32, F33, আর তাদের সাথে অ্যাড হচ্ছে 3, 9 আর 8। কেন 3, 9, 8 যোগ হচ্ছে আর F31, F32, F33 কি জিনিস সেটা ধরো আমাদের যে গ্রাফটা আছে সেই গ্রাফে আমরা দেখাই। এখানে দেখো চলে এসো একদম বি ভার্টেক্স যেখানে আছে সেটা দেখো, এখানে আছে J=4 মানে স্টেজ 4, মানে স্টেজ 4 মানে এখানে যে ভেরিয়েবল সেটাকে বলছি আমরা S4, স্টেট ভেরিয়েবল বলা হয়। ফোর্থ স্টেজের যে ভেরিয়েবল তাকে বলা হচ্ছে স্টেট ভেরিয়েবল, এন্ড দ্যাট ওয়ান S4 অনলি। S4 এর ভ্যালু কত হবে? 1, যেহেতু একটাই ভার্টেক্স আছে 1 ভার্টেক্স, সেই জন্য S4 এর ভ্যালু হচ্ছে 1। এখন দেখো কি হচ্ছে যে 1 এ যখন আমরা আসছি বা বি ভার্টেক্সে যখন আমরা রিচ করছি তখন কি আছে না, তো J=3 মানে থার্ড স্টেজের আমাদের তিনটে ভার্টেক্স আছে সেখান থেকে কানেক্টেড আছে। তার মানে J=3 যে স্টেজ থার্ড স্টেজ, সেই স্টেজের 1 ভার্টেক্স থেকে আমরা বিতে আসতে পারি, ভার্টেক্স 2 থেকে বিতে আসতে পারি, ভার্টেক্স 3 থেকে বিতে আসতে পারি। ক্লিয়ার? মানে তিনটে ওয়ে বি ভার্টেক্সে আসার তিনটে মাত্র পথ আছে, 1 থেকে বিতে, 2 থেকে বিতে, 3 থেকে বিতে।
স্টেজ 3 তো এখন দেখো কি আছে যে ওই স্টেজ 3 যে ভার্টেক্স 1 আছে তার পর্যন্ত আমরা যদি এ থেকে আসি আস্তে আস্তে ধরো স্টেজ 3 যে ভার্টেক্স 1 আছে সেখানে আসতে গেলে কি হচ্ছে একটা পাথ ট্রাভার্স করে আসবে এবং ধরে নেওয়া হচ্ছে যে ভ্যালু অফ দ্যাট ভার্টেক্স ইজ f3 1 যে f3 1 এর কথা লেখা আছে তার মানে f3 1 মানে হচ্ছে ভ্যালু of the shortest path from the vertex A to that particular vertex. F3-1 means to say the third stage here, vertex 1 is the shortest path, shortest distance. Right? Tale oi porjonto amra shortest distance space 1 theke 3 jog korlam. Similarly, stage 3 thoro vertex 2 ache. Sei vertex 2 te jokhon amra pouchhachhi, sekhane je shortest distance seta hocche F3-2. Tale F3-2 er sathe 9 add korlam. আবার সিমিলারলি ধরো F3-3 যেটা আছে ভার্টেক্স 3 আর কি স্টেজ 3 তে সেই ভার্টেক্সের সাথে আমরা ধরো 8 যোগ করলাম তার মানে এখন ধরো 1 এ পৌঁছাতে গেলে একটা শর্টেস্ট ডিসটেন্স আমরা পেয়েছে ধরো আগে আমরা বার করতেই পারি মানে ধরে নিচ্ছি যে আমরা পেয়ে গেছি মানে হ্যাঁ F3-1 মানে ফার্স্ট স্টেজ এর ভার্টেক্স 1 পর্যন্ত শর্টেস্ট ডিসটেন্স মনে করে আমাদের জানা আছে 2 এর শর্টেস্ট ডিসটেন্স জানা আছে যাকে আমরা F3-2 বলছি তারপরে আছে F3-3 বলছি আর এই তিনটে যে ধরো আমাদের তোমার ডিসটেন্স আমরা যদি জেনে যাই আগে থেকে তার সাথে এবার যদি 3 F3-1 এর সাথে 3 যোগ করলাম F3-2 এর সাথে 9 যোগ করলাম আর F3-3 এর সাথে আমরা 8 যোগ করলাম ওরে যে তিনটে ভ্যালুস পেলাম তাদের মধ্যে যেটা মিনিমাম হবে সেটা হবে আলটিমেট আমাদের ডিসটেন্স তো সেই জন্য F4 S4 কে আমরা ওইভাবে ডিনোট করেছি তো সেই জন্য দেখো F4 S4 এর ডেফিনিশন হচ্ছে এরকম 3 + F3-1 9 + F3-3 আর 8 + F3-3 এইটাকে ধরো আমরা একটা এক্সপ্রেশনে যদি লিখতে যাই তাহলে মিনিমাম হবে D4 মানে এখানে ধরো 3 9 আর 8 এগুলো চেঞ্জ হচ্ছে তাহলে এই তিনটা ভ্যালু চেঞ্জ আর F3-1 আমরা পেয়ে যাব F3-2 F3-3 পেয়ে যাব সেই জন্য আমরা লিখেছি মিনিমাম অফ আর D4 দ্যাট ওয়ান ইজ ডিনোটেড বাই ডিসটেন্স অফ থ্রি ভার্টিস থ্রি এজেস মানে মিনিমাম অফ আর D4 মিনিমাম অফ আর এন্টার থিং এন্ড D4 ইজ ভেরিয়েবল থিংস তার সাথে S3 ওটা ভেরিয়েবল বাট আমরা অ্যানসার পেয়ে থাকব ইন টার্মস অফ S3 সেই জন্য S3 কে ভেরিয়েবল আর লিখলাম না সেটাকে একটা লাইনে লিখলাম সিমিলারলি দেখো এবার F3 যদি 1 বার করি কারণ এক্সপ্রেশনে আমাদের কি আছে F3-1 চাই F2 F3-2 চাই F3-3 চাই এবার F3-1 এর জন্য আবার এরকম ফর্মুলা আমরা পাচ্ছি মিনিমাম অফ দিস টু ভ্যালুস F3-2 এর জন্য মিনিমাম অফ দিস থ্রি ভ্যালুস F3-3 এর জন্য মিনিমাম অফ দিস থ্রি ভ্যালুস আমাদের চাই ঠিক আছে তার মানে দেখো যে F4 S4 এর ফাইনাল ভ্যালু বার করতে গেলে আমাদের কি চাই F3-1 F3-2 F3-3 চাই তো তাদের আবার এরকম এর ফর্মুলা তো এই ফর্মুলাগুলো আবার কি হচ্ছে দেখো যে শুধু যদি আমরা F3-1 কে দেখি তার মানে হচ্ছে ফার্স্ট স্টেজ এর ভার্টেক্স 1 এ আমরা যখন পৌঁছাবো তার শর্টেস্ট ডিসটেন্স কার কার উপর ডিপেন্ড করছে F3-1 দেখো ডিপেন্ডস করছে F2-1 আর F2-2 তো এগুলো আবার আমরা ডায়াগ্রামে চলে যাই তাহলে দেখো বুঝতে সুবিধা হবে বা ডায়াগ্রামটা থাম আমার অন্যভাবে আছে সেটাকে স্ক্রিনে আনি দেখতে পারো তোমরা দেখো ছবিগুলো আছে এই যে ডায়াগ্রামটা এই হচ্ছে আমাদের ডায়াগ্রামটা আর এক্সপ্রেশনটা একটু ছোট করে দেখানো যায় কি না এই পর্যন্ত হলে আপাতত না এই পর্যন্ত চাই তো এবার দেখো যে কেসটা কি হচ্ছে যে F3-1 যেটা দেখো যেখানে F3-1 যেটা আছে F3-1 মানে এই ভার্টেক্সটাকে বলছে F3-1 এখানে যে ভ্যালু সেটা হচ্ছে F3-1 ফার্স্ট স্টেজে ভার্টেক্স 1 এখানে আসতে গেল কি আছে দেখো যে এই যে আছে ভার্টেক্স 1 স্টেজ 2 এ যে ভার্টেক্স 1 সেইখানকার একটা ডিসটেন্স পাবো সেটা হচ্ছে F2-1 স্টেজ 2 এর ভার্টেক্স 1 পর্যন্ত যে ডিসটেন্স আমরা পাবো সেটা হচ্ছে F2-1 তার সাথে 9 যদি আমরা অ্যাড করি তাহলে একটা ভ্যালু হবে আবার দেখো যে 1 এ যেতে গেলে স্টেজ 3 এর 1 এ যেতে গেলে আমরা আবার কোথা থেকে আসতে পারি না তো স্টেজ 2 এর ভার্টেক্স 2 থেকে আসতে পারি তাহলে স্টেজ 2 এর ভার্টেক্স 2 এর শর্টেস্ট ডিসটেন্স কত না তো F2-2 তাহলে F2-2 তার সাথে যদি আমরা 7 অ্যাড করে দিই তাহলে স্টেজ 3 1 ভার্টেক্সে আসতে পারি তো সেই জন্য দেখো F3-1 এর যে ফর্মুলাটা হয়েছে সেটা হচ্ছে মিনিমাম অফ 9 + F2-1 এই যে 9 এটা আছে আর F2-1 এর ভ্যালু এখানে পাবো তার সাথে হচ্ছে 7 + এই যে 7 হচ্ছে এজ ওয়েট তোমরা কি এটা দেখতে পাচ্ছ মাউসটা দেখতে পাচ্ছ মাউস মুভমেন্ট হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি হ্যাঁ তাহলে সেটা দেখো তাহলে বুঝতে সুবিধা হবে
তার এই যে 7 আছে তার সাথে এই যে এটা আছে f2 2 এর ভ্যালু আছে এখানে তাহলে f2 2 প্লাস 7 করে এখানে আসছে আর f2 1 তার সাথে 9 যোগ করে এখানে তার মধ্যে যেটা মিনিমাম সেটা আমরা নেব তাহলে এই f3 1 এর ফাইনাল শর্টেস্ট ডিসটেন্স পাব এটা হচ্ছে সেই জন্য আমরা ফর্মুলা এইভাবে লিখেছি এরপর দেখো হচ্ছে f3 2 f3 2 মানে এখানে দেখো সেকেন্ড স্টেজের ভার্টেক্স 2 সেখানে তিনটে ভার্টেক্স ইনসিডেন্ট হয়েছে ও সরি থার্ড স্টেজের 2 যেটা আছে f3 2 তে আর কি তো সেখানে তিনটে ভার্টেক্স আছে 1 থেকে আসছে 2 থেকে আসছে 3 থেকে আসছে স্টেজ 2 এর স্টেজ 2 এর 1 2 3 তিন জায়গা থেকে আসছে তো যখন ধরো আমাদের এই স্টেজ 2 এর 1 থেকে আসছে তার মানে সেটার ভ্যালু হচ্ছে f21 f21 প্লাস 8 একটা ভ্যালু তারপরে এটা হচ্ছে f22 f22 প্লাস 6 পরে আরেকটা ভ্যালু আর f33 প্লাস আমাদের 4 পরে আরেকটা ভ্যালু তো সেই জন্য f32 এর হচ্ছে এই ফর্মুলা সিমিলারলি f33 f33 তে দেখো কি আছে দুটো একটা হচ্ছে 2 থেকে 3 তে আসছে উইথ 5 যোগ হবে আর একটা 3 3 এ 3 আসছে সেটা হচ্ছে 3 যোগ হবে এই হচ্ছে তোমার f31 f32 f33 যা আমাদের f4 s4 এ দরকার তো সেটাকে ধর আমরা ইন জেনারালাইজ করে লিখেছি f3 s3 মিনিমাম অফ দিস সিমিলারলি f2 s2 ও এরকম এর ফর্মুলা দেখো f2 s2 মানে f1 থেকে আসবে হ্যাঁ f1 থেকে আমাদের আসবে 1 এ স্টেজ 1 থেকে স্টেজ 2 টেস এরকম তার 1 2 3 করে আমরা f2 s2 কে একই ভাবে লিখেছি আগে যে ফর্মুলা সেগুলো থেকে লিখলাম আর লাস্টলি দেখো হচ্ছে f1 s1 মানে হচ্ছে d1 f1 s1 মানে f1 s1 মানে একটাই কিন্তু s1 মানে অনলি 1 সরি সরি s1 s1 এর ভ্যালু হচ্ছে 3 টি s1 এর ভ্যালু 1 হবে 2 হবে 3 হবে মানে স্টেজ 1 j equal to 1 এর দেখো s1 এর ভ্যালু 1 2 3 তো সেই যে তিনটে ভ্যালু s1 এর ভ্যালু যখন 1 হবে d1 d1 মানে হচ্ছে 7 a থেকে যে 1 এ যাচ্ছে সেই ডিসটেন্সটাকে বলা হচ্ছে d1 a থেকে যেটা 2 এ গেল সেটা হচ্ছে d1 ফর সেকেন্ড বা এজ আর এটা হচ্ছে থার্ড এজ এর জন্য সেটা হচ্ছে d1 মান আছে 5 তো লাস্টলি আমরা f1 s1 মানে d1 বলে লিখেছি d1 মানে আছে যে এজ ওয়েট অফ 2 স্টেজ 1 d2 মানে আছে ওয়েট 2 স্টেজ 2 d3 মানে আছে ওয়েট 2 স্টেজ 3 আর d4 মানে আছে ওয়েট 2 স্টেজ 4 এইভাবে করা আছে d1 কিন্তু একটা না d1 d2 d3 এগুলো রিপ্রেজেন্ট করছে যে ওয়েট অফ দা এজেস টু দা স্টেজ 1 2 3 4 এটসেট্রা ওকে তো d1 এর কিন্তু মাল্টিপল ভ্যালু থাকছে মানে যেগুলো ধরো ওই স্টেজে ওয়ান স্টেজে যে এজ গুলো যাচ্ছে তাদের এজ ওয়েট বাস এই হচ্ছে তোমার রিকার্সাল ফর্মুলা এরকম রিকার্সাল ফর্মুলা আমাদের ডিফাইন করতে হয় কারণ তোমরা যদি মনে করার চেষ্টা করো বেলম্যান প্রিন্সিপাল সেই fnx equal to optimize বলে সামথিং এক্সপ্রেশন আছে সেরকমই এক্সপ্রেশন আমরা পেয়েছি দেখো অপটিমাইজের জায়গায় এখানে হচ্ছে আমাদের মিনিমাইজ আর তার মধ্যে ধরো সার্টেন এক্সপ্রেশন ঠিক আছে হ্যাঁ তো এখানে দেখো f3 s3 depends on f2 s2 তাই না তার মানে আগে স্টেজে যে সলিউশন তার উপরে ডিপেন্ড করবে সেটা তো বেলম্যানস প্রিন্সিপালে বলা আছে যে fn এর ভ্যালু fn 1 এর ভ্যালুর উপরে ডিপেন্ড করে তো সেইভাবে আমরা এখানে রিকার্সন যে রিলেশন সেগুলো আমরা পেয়েছি এরপরে ধরো যেটা ক্যালকুলেশন স্টেজ আর কি সেই স্টেজগুলোতে আমরা এই টেবিলগুলোকে বানিয়েছি তো এই টেবিলগুলো অ্যাকচুয়ালি দেখো কি হচ্ছে যে দেখো স্টেজ s0 যেটা বলা আছে s0 সেখানে d1 এর তিনটে ভ্যালু আছে একটা আছে 7 6 আর 5 একদম প্রথম দিকে চলে আসলে লেফট মোস্ট গ্রাফে তো সেখানে হচ্ছে তিনটে তোমার ডিসটেন্স আছে একটা 7 একটা 6 একটা আছে 5 এন্ড দিস লেন্থ গোস টু স্টেজ 1 এবার দেখো এখানে s1 s1 মানে কি না তো স্টেজ 1 এ যে ভেরিয়েবলস s1 এর ভ্যালু হচ্ছে তিনটে ভার্টেক্স আছে তাদেরকে নাম্বারিং করা আছে 1 2 3 তাহলে হচ্ছে যে সেই ভার্টেক্স গুলোর ভ্যালু হচ্ছে বা s1 এর ভ্যালু হচ্ছে 1 2 3 এই হচ্ছে ব্যাপার এবার স্টেজ স্টেট s1 মানে s1 হচ্ছে ফার্স্ট স্টেট স্টেজে যে ভেরিয়েবল তাকে বলা হচ্ছে স্টেট s1 মানে s1 ইজ দা ভেরিয়েবল ডিফাইন এট স্টেজ 1 এন্ড দিস ইজ কলড দ্যাট স্টেট ভেরিয়েবল স্টেট s t a t স্টেট ভেরিয়েবল তো s1 এ কি কি পসিবল ভ্যালু হবে তো সেটা এখানে টেবিল করে লিখেছে দেখো তাহলে s2 পসিবল ভ্যালু হচ্ছে 1 2 3 মানে প্রত্যেকটা স্টেজে ভেরিয়েবল ভার্টেক্সের নাম্বারিং 1 2 3 করে রাখা আছে
এখানে দেখা হচ্ছে যে সেই জন্য এস ওয়ান যে টেবিলটা স্টেট এস ওয়ান এর যে টেবিলটা সেটা ভালো করে বুঝো যে এস টু হচ্ছে তার যে ভ্যালুস হচ্ছে পসিবল যে ভার্টেক্স আছে সেকেন্ড স্টেজে যে ভার্টেক্স তার ভ্যালু হচ্ছে 1, 2, 3 সেগুলোকে কলামে লেখা হচ্ছে আর ডি টু হচ্ছে যে রাইট সাইডে যে রোতে লেখা হয়েছে দেখো 3, 4, 6, 7, 10 এগুলো হচ্ছে পসিবল ভ্যালুস তার মানে হচ্ছে দেখো যে ডি টু মানে কি যে ফার্স্ট কেস থেকে সেকেন্ড স্টেজে যে আর্ক লেন গুলো আছে তাদের পসিবল ভ্যালু কি কি ভ্যালু আছে দেখো আর্ক লেন স্টেজ 1 থেকে স্টেজ 2 তে যে আর্ক গুলো আছে তাদের লেন্থ কি আছে 3 আছে 4 আছে দুই জায়গায় 7 আছে দুই জায়গায় 10 আছে তো যেগুলো রিপিট সেগুলো আমরা রিপিট না করে একবারই লিখবো তো সেই জন্য দেখেছে দেখো যে রোতে লেখা আছে 3, 4, 6, 7, and 10 একবার একবার করে লেখা আছে এবার এস ওয়ান এর ভ্যালু গুলো কি কি হবে দেখো এস ওয়ান এর ভ্যালু হচ্ছে যে এস টু এস ওয়ান এর ভ্যালু গুলো হচ্ছে দেখো যে 1 and 2 কোথায় কোথায় আছে না তো এস টু ভ্যালু যখন 1 হবে এস টু মানে 1 সেকেন্ড স্টেজে যে ভার্টেক্স 1 আছে সেখানে রিচ করতে গেলে দেখো এই যে এখানে এটা হচ্ছে স্টেজ 2 তার ধরো ভার্টেক্স হচ্ছে 1 স্টেজ 2 ভার্টেক্স 1 এ আমরা যদি যেতে চাই তাহলে কত ওয়েট আছে 1 থেকে 3 ওয়েট দিয়ে আমরা যেতে পারি তাহলে দেখো এখানে টেবিলের মধ্যে আমাদের 3 এর নিচে 1 লেখা হয়েছে আর আমরা যেতে পারি দেখো 6 ওয়েট দিয়ে আমরা যেতে পারি 1 টু ভেরিয়েবলের করেসপন্ডিং যেটা তার মানে আমরা 3 ওয়েট অ্যাড করে পেতে পারি অর 6 ওয়েট অ্যাড করে পেতে পারি তো সেই জন্য আমরা লিখেছি দেখো যে 3 কোথায় লেখা 3 এর নিচে 1 লেখা আছে তার মানে 1 এর ওয়ান যে ভার্টেক্সটা কি সরি ওয়ান যে ভার্টেক্সে যাচ্ছে সেখানে হচ্ছে 3, 3 ওয়েট তাহলে 3 ওয়েট এর ওয়ান নিচে ওয়ান লেখা আছে আর একটা হচ্ছে 6 ওয়েট আছে সেটা হচ্ছে ভার্টেক্স 2 থেকে যাবে সেই জন্য দেখো এখানে 6 যে ওয়েট আছে তার তলায় 2 লেখা আছে সিমিলারলি দেখো যে সেকেন্ড স্টেজে যদি আমরা যাই সেটিং ভার্টেক্সে যদি যাই তখন এস টুর ভ্যালু 2 হবে তার মানে এই টেবিলের হচ্ছে সেকেন্ড রো আর সেখানে 3টে ভ্যালু আছে টেবিলে 3টে ভ্যালু আছে কেন না তো এখানে এই ভার্টেক্স এর 3 জায়গায় থেকে ভ্যালু আসছে একটা আছে 1 থেকে আসছে 4 এ তাহলে সেজন্য আমরা 1 লিখেছি 4 এর তলায় আর একবার দেখো হচ্ছে যে 7 থেকে আসছে 2 এ 2 7 এর নিচে 2 লিখেছি কারণ 2 থেকে আসছে আর একটা লেখাছো 10 থেকে আসছে দেখো 10 ওয়েট দিয়ে আসছে সেটা কোথায় থেকে আসছে 3 থেকে তাহলে সেজন্য আমরা 10 এর নিচে 3 লিখেছি এইভাবে এই টেবিলটা বানানো মানে কোন ভার্টেক্স থেকে আসছে ওই ওয়েটের থ্রু দিয়ে সেগুলো মেনশন করা আছে যেটা পরের দিকে আমাদের প্রয়োজন হবে সিমিলারলি এস টু ভেরিয়েবলস গুলো লেখা আছে আর লাস্টে হচ্ছে এস থ্রি যেখানে এস থ্রি মানে দেখো লাস্ট স্টেজ এই লাস্ট স্টেজে আমাদের কি আছে শুধুমাত্র একটাই ভার্টেক্স আছে একটাই ভার্টেক্স আছে আমাদের হ্যাঁ বি ভার্টেক্স আছে এখানে বি ভার্টেক্স আছে তো সেখানে ডিসটেন্স গুলো কি আছে বিফোর গুলো হচ্ছে আইদার 3, 9, or 8 সেজন্য রোতে দেখো 3, 9, 8 লেখা আছে এস ফোর মানে একটা ভার্টেক্স আছে তার ভ্যালু হচ্ছে 1 সেজন্য এস ফোর এর ভ্যালু 1 হচ্ছে আর আমরা এই যে ধরো এস ফোর এ বা এই ডিতে পৌঁছাচ্ছি ডিতে পৌঁছানোর জন্য 1 থেকে আসতে পারি 2 থেকে আসতে পারি 3 থেকে আসতে পারি 1 থেকে যদি আসি তার ওয়েট হচ্ছে 3 সেজন্য 3 এর নিচে 1 আর যদি আমরা ভার্টেক্স 2 থেকে ডিতে আসি তাহলে তার ওয়েট হচ্ছে 9 তাহলে 9 এর নিচে 2 আর যদি 3 থেকে ডিতে আসি তার ওয়েট হচ্ছে 8 তাহলে 8 এর নিচে হচ্ছে 3 তো এই হচ্ছে তোমার মানে কোন ভার্টেক্স থেকে কোথায় আসবে তার একটা স্ট্রাকচার এখানে আমরা পেলাম এরপরে হচ্ছে যে আমাদের মেইন ক্যালকুলেশন গুলো আমরা এবার আবার করছি আমরা তো এই ক্যালকুলেশনের ক্ষেত্রে দেখো যেটা হচ্ছে দেখো যে যখন 1 আমাদের ওই যে আগের ফিগার আমাদের ছিল যে ইকুয়াল টু 1 ফিগার আবার আবার যাচ্ছি যে ইকুয়াল টু 1 যখন হচ্ছে তার মানে সেখানে আমাদের স্টেট ভেরিয়েবল কত না তো এস ওয়ান যে লিখেছে লালে লেখা আছে দেখো এস ওয়ান এস ওয়ান এর ভ্যালুস কি হবে 1, 2, 3 এস ওয়ান এর ভ্যালু 1, 2, 3 হলো এবার 1 যখন হচ্ছে স্টেট এর ভ্যালু যখন 1 হচ্ছে তখন ডিসটেন্স কত 7 তাই 1 এর পাশে 7 2 এর পাশে 6 আর 3 এর পাশে 5 লেখা তাহলে এইগুলাই হচ্ছে তোমার শর্টেস্ট ডিসটেন্স ফর ভার্টেক্স 1 মানে এ থেকে যদি আমরা ভার্টেক্স 1 এ যাই শর্টেস্ট ডিসটেন্স কত হচ্ছে 7 আর তো অল্টারনেটিভ নেই তাহলে হচ্ছে এফ ওয়ান ওয়ান এর ভ্যালু হচ্ছে 7 ঠিক আছে এফ টু এফ ওয়ান টু এর ভ্যালু কত হচ্ছে এফ ওয়ান টু মানে এস ওয়ান এর ভ্যালু 2 এফ ওয়ান টু এর ভ্যালু মানে এই পাথ পর্যন্ত ভার্টেক্স 2 পর্যন্ত ডিসটেন্স শর্টেস্ট ডিসটেন্স কত 6 আর এই পর্যন্ত ভার্টেক্স 3 পর্যন্ত ফার্স্ট স্টেজে ভার্টেক্স 3 পর্যন্ত শর্টেস্ট ডিসটেন্স হচ্ছে 5 তো এইগুলোকে আমরা বলছি এফ ওয়ান এস ওয়ান দিয়ে ডিনোট করা হয়েছে ফার্স্ট ভ্যালু হচ্ছে এফ ওয়ান ওয়ান সেকেন্ড ভ্যালুটা হচ্ছে এফ ওয়ান টু থার্ড ভ্যালুটা হচ্ছে এফ ওয়ান থ্রি
তো এই আমরা f1 s1 পেলাম এরপরে যখন আমরা স্টেজ 2 তে আসব তখন আমরা কি হবে না তো f2 বার করব f2 2 বার করব f2 3 বার করব সে তাদের কিন্তু অনেকগুলো ভ্যালুস আসবে কারণ 1 এ আসতে গেলে দুটো ডিরেকশন আছে দুটো পাথ দিয়ে আসতে পারি 2 তে আসতে গেলে তিনটে পাথ দিয়ে আসতে পারি 3 তে আসতে গেলে দুটো পাথ দিয়ে আসতে পারি তো এত অল্টারনেটিভস আছে সেই জন্য তার টেবিলটা একটু বড় দাও এই হচ্ছে এর টেবিলটা সেই টেবিলটাকে একটু বড় করে দেখানো যাক তাকে বড় করে এলো এবার দেখো গ্রাফ আর এই টেবিল দুটোকে আমরা এবার একসাথে বোঝার চেষ্টা করি তো s2 দেখো ভ্যালু কি আছে s2 মানে কি সেকেন্ড স্টেজে ভার্টেক্স কি কি আছে 1 2 3 আছে সেই জন্য s2 এর ভ্যালু হচ্ছে 1 2 3 কলামে লেখা আছে t2 এর ভ্যালু কত না তো আইদার 3 4 6 7 10 আগে টেবিলে আমরা বললাম যে ধরো s1 থেকে s2 তে মানে স্টেজ 1 থেকে স্টেজ 2 তে যখন আসছি তখন যে ওয়েট গুলো আছে ডিফারেন্ট এজ ওয়েট আছে 3 4 6 7 10 সেগুলো রোতে লেখা আছে f1 s1 গুলো কি আছে না তো এই যে টেবিলের মধ্যেকার যে ভ্যালু সেগুলো হচ্ছে f1 s1 এর ভ্যালু ঠিক আছে টেবিলের মধ্যে যে ভ্যালুস গুলো আছে সেগুলো হচ্ছে f1 s1 এর ভ্যালু তো f1 s1 এ কি কি ভ্যালুস আছে 7 6 5 তিনটা পসিবল ভ্যালুস আছে তো এবার দেখো কোথায় কোথাও আমরা 7 লিখেছি কোথাও আমরা 6 লিখেছি তাই না তো কোথায় 7 কোথায় 6 লেখা আছে সেটা যে ওই যে আগে যে টেবিলগুলো আমরা বানিয়েছিলাম স্টেট s1 এর জন্য যে টেবিল সেটা দেখে নিলে ঝটপট হতো কিন্তু তাছাড়াও আমরা ইন্ডিপেন্ডেন্টলি ধরো গ্রাফ থেকে বলছি কোথায় কোথায় 7 লেখা হলো এবার দেখো যে এই যে সেকেন্ড স্টেজে আমরা আছি মনে রাখো সেকেন্ড স্টেজে আমরা আছি মানে সেকেন্ড স্টেজের ভার্টেক্স 1 তো সেইখানে আসতে গেলে আমরা কিভাবে আসতে পারি না তো এই দেখো f1 s1 তাই না এটা ফার্স্ট স্টেজের 1 এর যে ভ্যালু এটা হচ্ছে f1 s1 সেখান থেকে 3 যোগ করে আমরা আসতে পারি তাহলে 3 যদি আমরা অ্যাড করি তাহলে কি হবে না তো f1 s1 এর ভ্যালু কত হয়েছে 7 আমরা পেয়েছি তাহলে 7 এর সঙ্গে 3 যোগ করে আমরা আমরা কোথায় আসতে পারি ফার্স্ট ভার্টেক্সে আসতে পারি স্টেজ 2 তে তাহলে দেখো কি হচ্ছে না তো যে ওয়েট 3 আছে তার তলায় আমরা লিখেছি 7 কারণ 7 টা কি না তো f1 s1 এর ভ্যালু f1 s1 এর ভ্যালু কিন্তু 7 বারবার বলছি f1 s1 এর ভ্যালু হচ্ছে 7 f1 s2 এর ভ্যালু 6 f1 s3 ভ্যালু হচ্ছে 5 তো সেই জন্য দেখো যে এই f1 s1 মানে আছে ভার্টেক্স 1 স্টেজ 1 এর ভার্টেক্স 1 এর ভ্যালু তার সাথে 3 যোগ করে আমরা পাবো সেই জন্য 3 নিচে 7 লেখা হলো আর কিভাবে আমরা 1 এ আসতে পারি না তো আমরা আসতে পারি ওই 6 এজ ওয়েট আছে আর কি না তো এটা হচ্ছে যে 2 তে ফার্স্ট এজ এর 2 ভার্টেক্স এর যে ডিসটেন্স তাকে আমরা কি বলছি না তো f1 2 মানে f1 2 এটার ওয়েট যা আছে f1 2 তার সাথে 6 অ্যাড করতে পারি মানে এটার ওয়েট কত f1 2 এর ভ্যালু কত 6 6 এর সাথে 6 তো সেই জন্য দেখো 6 এর তলায় 6 লেখা আছে সিমিলারলি যদি আমরা 2 তে যাই মানে সেকেন্ড ভার্টেক্স স্টেজ 2 এর সেকেন্ড ভার্টেক্সে যদি যাই সেখানে 1 থেকে আসতে পারি 1 থেকে আসে মানে f1 s1 f1 s1 এর ভ্যালু হচ্ছে 7 7 থেকে 4 যোগ করতে পারি তাহলে দেখো 7টাকে 4 এর তলায় বসানো আছে সিমিলারলি দেখো যে আমরা f1 s2 থেকে আসতে পারি বা f1 2 থেকে আসতে পারি 2 থেকে 2 তে আসতে পারি তাহলে 2 থেকে 2 তাহলে 2 মানে f1 2 f1 2 এর ভ্যালু হচ্ছে 6 টেবিলে দেখো তার সাথে 7 তাহলে 6 এর তলায় 7 লেখা আছে সরি 7 এর তলায় 6 লেখা আছে 7 হবে তার তলায় আমরা f2 f1 2 এর ভ্যালু লিখলাম আবার 2 তে যখন আবার যাচ্ছি আরেকটা হচ্ছে 3 ভার্টেক্স 3 থেকে 10 ওয়েট দিয়ে আসবে মানে 10 এর তলায় আমাদের কি আসবে f1 3 এর ভ্যালু আসবে f1 3 এর ভ্যালু হচ্ছে 5 তাহলে f1 3 ভ্যালু হচ্ছে 5 5 টা কোথায় আসছে 10 এর তলায় কারণ এই এসটা হচ্ছে 10 সেজন্য 10 এর তলায় লিখলাম সিমিলারলি ভার্টেক্স 3 তে যদি আমরা যাই 3 তে আসা দুটো পথ 2 থেকে আসবে 2 থেকে আসা মানে f1 2 f1 2 এর ভ্যালু কত 6 তাহলে f1 2 এর ভ্যালু হচ্ছে 6 সেটা কোথায় কার তলায় বসবে 7 এর তলায় কারণ এখানে ধরো 7 এর 7 হচ্ছে এজ ওয়েট আছে তাই সেজন্য 7 এর তলায় 6 বসলো f2 1 এর ভ্যালু সরি f1 2 এর ভ্যালু আর আরেকটা দেখো হচ্ছে যে 3 তে আসার আরেকটা পথ হচ্ছে 3 থেকে 3 এজ ওয়েট কত আছে 10 তাহলে 10 এর তলায় বসবে কার ভ্যালু না তো f1 3 ভ্যালু f1 3 ভ্যালু কত আমাদের ফার্স্ট টেবিলে আছে f1 3 ভ্যালু হচ্ছে 5 তাহলে সেই 5 বসে তাহলে দেখো এই ভ্যালুগুলো যখন আমরা বসিয়ে দিলাম তখনই আমরা বুঝলাম যে f1 এর যে ভ্যালুগুলো আমরা লিখলাম f1 s1 এর যে ভ্যালুটা টেবিলে লিখলাম তার সাথে কিন্তু উপরে যে রোতে যে ভ্যালুস লেখা আছে 3 4 6 7 10
সেইগুলোকে যোগ করলে আমরা সেকেন্ড স্টেজের যে ভার্টেক্স আছে 1 2 3 তাদের শর্টেস্ট ডিসটেন্স আমরা পাবো। তো সেই জন্য পরে যে ধরো পার্টটা আছে পরে যে পোরশনটা সেখানে দেখো লেখা আছে d2 f1 s1। d2 মানে কি? d2 মানে হচ্ছে 3 4 7 7 10 এরা হচ্ছে d2 7 7 তো করে না এটা এটা ভুল আছে টাইপিং এটা হচ্ছে 3 4 6 7 3 4 ফার্স্ট 7 হবে 6 অ্যাকচুয়ালি 6 7 10 মানে এখানে যে রোতে যা আছে সেটা এখানেও লেখা আছে 7 টা টাইপ মিস্টেক আছে। আচ্ছা তো এটা হলো এরপরে কি করা আছে দেখো যেই রো এর যে ভ্যালুস গুলো আছে এগুলো তো d তার সাথে f1 s1 মানে কি টেবিলের ভিতরের ভ্যালু এগুলোকে যোগ করা করে এই পরে যে চারটে কলাম পাঁচটা কলাম সেটা বানানো হচ্ছে তাহলে 3 এর সাথে 7 অ্যাড করলে হচ্ছে 10 6 এর সাথে 6 অ্যাড করলে হচ্ছে 12 এটা হবে 6 12 হলো তারপরে 4 এর সাথে 7 অ্যাড করলে হচ্ছে 11 7 এর সাথে 7 অ্যাড করলে হচ্ছে 13 10 এর সাথে 5 অ্যাড করলে হচ্ছে 15 সিমিলারলি দেখো থার্ড রোতে 7 এর সাথে 6 অ্যাড করলে হচ্ছে 13 10 এর সাথে 5 অ্যাড করলে হচ্ছে 15 এই আমরা পেলাম d2 f1 s1 এই d2 f1 s1 মানে কি দেখো এটা হচ্ছে f3 হ্যাঁ f3 s3 ভ্যালু যে আগে যে ফর্মুলা দেখো f3 s3 মানে আমরা তাই লিখেছি এই যে একদম উপরে দেখো লেখা আছে f3 s3 মানে d3 f2 s2 তার মিনিমাম এবার আমাদের বার করতে হবে এবার ফর d3 মিনিমাম অ্যামাউন্ট d3 ঠিক আছে তাহলে d3 রেসপেক্টে আমাদেরকে মিনিমাম আনতে হবে এবার এটা একটু আমরা বড় করি স্লাইডটাকে এবার দেখো বেসিক্যালি রো মিনিমাম আমরা করছি আর কি তো রোকে যদি আমরা মিনিমাম করি তাহলে তো d এর উপরে মিনিমাম আছে মানে ভার্টেক্স 1 এর জন্য বাকি কি আছে d হচ্ছে 3 4 6 7 6 10 আছে তো এইগুলো হচ্ছে ডিফারেন্ট d তার করেসপন্ডিং আমরা d2 f1 পেয়েছি d2 f1 তাদের মধ্যে মিনিমাম হচ্ছে 10 এই রোতে মিনিমাম হচ্ছে 11 এই রোতে মিনিমাম হচ্ছে 15 তো এই ভ্যালুস গুলো কি সেটা আমরা যদি বুঝতে চাই দিস আর দা মিনিমাম যেহেতু আমরা শর্টেস্ট ডিসটেন্স বার করতে চাইছি সেই জন্য মিনিমাম ভ্যালু আমরা নিচ্ছি যদি লংগেস্ট ডিসটেন্স বার করতে চাইতাম তাহলে আমরা ম্যাক্সিমাম ভ্যালু নিতাম এই হচ্ছে ব্যাপার ঠিক আছে মিন নিচ্ছি মিনিমাম ভ্যালু যেহেতু বা শর্টেস্ট ভ্যালু ডিসটেন্স বার করবো সেই জন্য মিনিমাম এখন এই যে 10 পাওয়া গেল এই 10টা কার ভ্যালু না তো f2 s2 এর ভ্যালু হচ্ছে 10 তো s2 ভ্যালু কত ফার্স্ট রোতে দেখো s2 ভ্যালু হচ্ছে 1 মানে এই যে 10 যেটা পেয়েছি এই 10 হচ্ছে f2 1 এর ভ্যালু তাহলে f2 1 হচ্ছে 10 f2 2 এর ভ্যালু হচ্ছে 11 f2 3 এর ভ্যালু হচ্ছে 30 ঠিক আছে তার মানে হচ্ছে দেখো যে স্টেজ 2 আছে স্টেজ 2 তে যে ফার্স্ট ভার্টেক্স আছে তার ভ্যালুস হচ্ছে 10 তার মানে এই 1 পর্যন্ত স্টেজ 2 এর ভার্টেক্স 1 পর্যন্ত যদি আমরা আসি এ ভার্টেক্স থেকে তাহলে তার ডিসটেন্স হচ্ছে 10 যদি 2 তে আসি এ থেকে যদি 2 তে আসি তাহলে তার মিনিমাম ডিসটেন্স হচ্ছে 11 আর যদি আমরা এ থেকে 3 তে আসি তার মিনিমাম ডিসটেন্স হচ্ছে 30 ঠিক আছে এই আমরা পেলাম মানে f2 s2 যে তিনটে ভ্যালুস পেলাম তার মানে হচ্ছে যে থার্ড সরি সেকেন্ড স্টেজ যে ইকুয়াল টু 2 স্টেজে যখন আমরা আসছি তার ফার্স্ট ভার্টেক্সে আসার জন্য শর্টেস্ট ডিসটেন্স হচ্ছে 10 সেকেন্ড ভার্টেক্সে আসতে গেলে শর্টেস্ট ডিসটেন্স হচ্ছে 11 আর থার্ডে আসতে গেলে আমাদের শর্টেস্ট ডিসটেন্স হচ্ছে 30 এইটুকু আমরা পেলাম এবার যখন আমরা ধরো আসবো এবার স্টেজ 3 তে আসবো সেখানেও সিমিলার ফর্মুলা আমরা লিখেছি সিমিলার টেবিল আমরা বানাবো তার মানে এই যে 1 ফার্স্ট স্টেজের 1 এ যদি আসি তাহলে এখানে কি আছে সেকেন্ড স্টেজের যে 1 ভার্টেক্স আছে সেই ভার্টেক্স মানে হচ্ছে এটার অ্যানসার কত না তো f2 1 f2 1 এর ভ্যালু কত f2 1 এর ভ্যালু হচ্ছে 10 10 এর সাথে 9 অ্যাড করব আবার যখন 1 এ আসছে দেখো তাহলে এটা হচ্ছে f2 2 তার সাথে 7 যোগ করব f2 2 এর ভ্যালু কত হচ্ছে f2 2 এর ভ্যালু হচ্ছে 11 11 এর সাথে 7 এই দুটোর মধ্যে যা মিনিমাম হবে মানে বুঝতে পারছো যে f2 1 তার সাথে 9 অ্যাড করব আর f2 2 যা ভ্যালু পেয়েছি তার সাথে 7 অ্যাড করব পরে যে মিনিমাম সেটাই হবে এই f3 1 এর ভ্যালু সিমিলারলি এখানে যখন আসবো f3 2 এর যখন ভ্যালু বার করব সেখানে তিনটে ভ্যালু হবে f2 1 এর সাথে 8 f2 2 এর সাথে 6 আর f2 3 এর সাথে 4 এই তিনটেকে অ্যাড করব পরে আমরা মিনিমাম নেব সিমিলারলি যখন এই 3 তে আসছি তখন হচ্ছে f2 2 এর সাথে 5 অ্যাড করব f2 3 এর সাথে 3 অ্যাড করব পরে মিনিমাম হবে ঠিক আছে তো সেটা আমাদের এই পরের টেবিলে ক্যালকুলেশন করা আছে
তাহলে সেটা একটু দেখো, দেখানোর চেষ্টা করছি পুরো টেবিলটা নিয়ে। টেবিলটাকে একটু বড় করি। এবার দেখো এস টু, এখানে এস টু ভ্যালু লেখা আছে ফার্স্ট টাইম, যেটা একটু দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে তোমার এস টু লেখা আছে, এস টু ভ্যালু 1 2 3 লেখা আছে। যাওয়ার যে আর্ক গুলো আছে তাদের যে আর্ক লেন্থ সেগুলোকে আমরা রোতে লিখেছি 3 4 5। নিচের দিক থেকে দেখো 3 4 5 6 7 8 9, এগুলো হচ্ছে আমাদের আর্ক লেন্থ, সেগুলোকে লেখা হয়েছে আগের মতন। আর টেবিলের ভিতরে যে ভ্যালু গুলো হচ্ছে সেগুলো হচ্ছে F2 S2 এর ভ্যালু। F2 S3 এর ভ্যালু আমরা আগের টেবিলে পেলাম যে 10 11 আর 13 হচ্ছে ভ্যালুস। তাহলে দেখো যে স্টেজ 3 1 ভার্টেক্সে যখন আমরা যাচ্ছি, মানে S3 যখন 1, তখন দুটো পসিবল ভ্যালু, একটা হচ্ছে 9, তার সাথে F2 1 এর ভ্যালু যোগ হবে। তাহলে F2 1 এর ভ্যালুর সাথে 9 এর নিচে আমরা তাহলে F2 1 এর ভ্যালু লিখেছি। ফার্স্ট রোতে 9 এর তলায় আমরা F2 1 এর ভ্যালু লিখলাম, F1 10 হয়েছে। আচ্ছা তারপরে দেখো হচ্ছে যে আবার 1 এ যখন যাচ্ছে তখন কি F2 2 এর যে ভ্যালুসটা সেটা হচ্ছে তার সাথে 7 অ্যাড হবে। তাহলে 7 এর তলায় F2 2 এর ভ্যালু লিখেছি, 7 এর তলায় F2 2 এর ভ্যালু 11, সে দুটো ভ্যালু তাহলে লিখলাম। আর থার্ড স্টেজের ভার্টেক্স 2 যেখানে আছে তার জন্য দেখো কি আছে, তিনটে আর্ক আছে 1 থেকে 2 থেকে 3 থেকে। তাহলে যখন আমরা আসছি ধরো F2 1 এর সাথে 8 যোগ হবে, তাহলে 8 এর তলায় F2 1 এর ভ্যালু যোগ হচ্ছে, F2 1 হচ্ছে 10। তারপরে যখন 2 তে আবার যাচ্ছি সেকেন্ড হতে, তার মানে হচ্ছে F2 2 তার সাথে 6 হবে, মানে 6 এর তলায় F2 2 এর ভ্যালু 11 যোগ হলো। তারপরে ধরো আমাদের 2 তে আবার কি হচ্ছে না, তো F2 3 এর ভ্যালু যোগ হবে 4 এর সাথে, তাহলে 4 এর সাথে হচ্ছে F3 3 এর ভ্যালু, তার মানে হচ্ছে 13। সিমিলারলি আমাদের যে ভার্টেক্স 3 আছে সেখানে দুটো আর্ক আসছে, একটা হচ্ছে 2 থেকে আসছে, তার মানে F2 2 তার সাথে যোগ হবে 5, তাহলে 5 এর তলায় দেখো F2 2 এর ভ্যালু হচ্ছে 11। আর একটা হচ্ছে 3 ওয়েট আছে, কোথায় থেকে আসবে না, তো F3 3 থেকে আসবে, F2 3 থেকে আসবে, তাহলে F2 3 ভ্যালু তার সাথে 3, তাহলে 3 নিচে F2 3 ভ্যালু মানে 13 দেখা হলো। এইভাবে আমাদের দেখা হচ্ছে। এরপরে একইভাবে আমাদের করেসপন্ডিং যে ওয়েট গুলো আছে সেগুলোকে যোগ করে লেখো ডি, যেগুলো আছে তাহলে 3 এর সাথে 13 যোগ করে হচ্ছে 16, 4 এর সাথে 13 হচ্ছে 17, 5 এর সাথে 11, এইভাবে যোগ করে করে আমরা সব পেয়ে গেলাম। তো এই হচ্ছে আমাদের D3 + F2 S2। এবার কি করতে হবে, আমাদের ওয়াইজ মিনিমাম বার করতে হবে। তাহলে ফার্স্ট ওয়ের ভ্যালু হচ্ছে 18, সেকেন্ড এর হচ্ছে 17, থার্ড এর হচ্ছে 16। এটার মানে কি, মানে হচ্ছে যে F3 1 তার ভ্যালু হচ্ছে 18, কারণ এখানে দেখো S3 ভ্যালু কত, 1, ফার্স্ট রোতে S3 ভ্যালু হচ্ছে 1, তার মানে 18 হচ্ছে F3 1 এর ভ্যালু, পরেরটা হচ্ছে F3 2 এর ভ্যালু, তারপরে এটা হচ্ছে F3 3 ভ্যালু, এই হচ্ছে ব্যাপার। তার মানে মানে হচ্ছে এরকম যে থার্ড স্টেজে যে ভার্টেক্স 1 আছে সেইখানে যদি আমরা আসি তাহলে তার শর্টেস্ট ডিস্টেন্স হচ্ছে 18। থার্ড স্টেজের সেকেন্ড ভার্টেক্সে যদি আসি, এ থেকে যদি আমরা আসি তাহলে তার শর্টেস্ট ডিস্টেন্স হচ্ছে 17। আর যদি আমরা এ থেকে থার্ড ভার্টেক্সে আসি স্টেজ 3, তাহলে তার শর্টেজ ডিস্টেন্স হচ্ছে 16। এই আমরা পেলাম, এই তিনটে ভ্যালুজ আমরা পেলাম। ব্যাস এরপর আমাদের ফাইনাল যে স্টেজে আমরা যাব, ধরো কোথায় যাবো, ফাইনাল স্টেজ হচ্ছে আমাদের এই যেখানে বিতে আসবো, বিতে আসার ফর্মুলা বা টেবিলটা একটু ছোট্ট হয়ে যাবে, কেন না, তো এই 1 থেকে আসছি, মানে F3 1 এর সাথে 3 অ্যাড হবে, F3 2 এর সাথে 9 অ্যাড হবে, আর F3 3 এর সাথে অ্যাড হবে 8 অ্যাড হবে, তাদের মিনিমাম তার টেবিলটা হচ্ছে এরকম। S4 এর ভ্যালু হচ্ছে 1, আর তিনটে আমাদের ডিস্টেন্স আছে 3 8 9 8, তাহলে 3 8 3 যখন হচ্ছে তার সাথে আমাদের F3 1 এর ভ্যালু মানে 18 যোগ হচ্ছে, 9 এর নিচে থাকবে F2 বা F3 2 এর ভ্যালু, আর 8 এর নিচে থাকছে আমাদের F3 3 এর ভ্যালু, সেগুলোকে অ্যাড করা হলো পরে মিনিমাম পাওয়া যাচ্ছে 21। ফাইনালি 21 ইজ দ্য মিনিমাম ডিস্টেন্স ফ্রম দ্য ভার্টেক্স এ টু দ্য ভার্টেক্স বি, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। ঠিক আছে,
তো এটা আমাদের ফাইনাল অ্যানসার আমরা পেয়ে গেলাম 21 ইজ দা মিনিমাম এখন হচ্ছে যদি আমরা ডিসটেন্সটা বার করতে এসে পাথ বার করতে যে এটা হচ্ছে ডিসটেন্স মারাগো এটা হচ্ছে ডিসটেন্স নট পাথ তো ডিসটেন্সটা আমরা পেলাম এবার হচ্ছে যদি আমরা পাথগুলো বার করতে চাই পাথটা এখানে বার করা নেই পাথটা বার করা নেই আমাদের ডিসটেন্সটা পেয়েছি এখানে দেখো তাই লেখা আছে যে f4 does f4 4 equal to 21 that is the length of the minimum path is 21 unit এবার লেখা আছে দেখো বাই ট্রেসিং দা মিনিমাম পাথ এন্ড দা ডিসিশন ব্যাকওয়ার্ড সাকসেসিভ ডিসটেন্সেস আর 7473 থ্রু দা স্টেট দিস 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 মানে এই যে 21 আমরা যে রিচ করলাম সেটা যদি আমরা ট্রেস ব্যাক করি কিভাবে 21 পেলাম এইভাবে যদি আমরা ব্যাক করে করে যাই তাহলে আমরা শর্টেস্ট পাথটা পাবো সেই কথাটা এখানে একটা লাইনে লেখা আছে সেটা যদি আমরা দেখতে চাই দেখো এখানে যে 21টা পেয়েছি সে 21টা হচ্ছে 3 ওয়েটের করেসপন্ডিং তাই না 3 ওয়েট যখন পেয়েছিলাম সেটার করেসপন্ডিং হচ্ছে 21 মানে 3 এর করেসপন্ডিং হচ্ছে যে 18 আমাদের ছিল 18টা ছিল আমাদের না তো কার করেসপন্ডিং না তো আমাদের ছিল 18 ধর এই যে আগে এখানে আমরা পেয়েছি 18টা ভাগ আছে না তো যখন আমাদের s3 ভ্যালু হচ্ছে 1 ঠিক আছে s3 ভ্যালু যখন 1 হয়েছে তখন আমরা 18 পেয়েছি এই মিনিমামটা পেয়েছি যে এটা এখানে ইউজ হয়েছে যার জন্য আমরা 21 পেলাম মানে 21 টা পেলাম এখানে করেসপন্ডিংলি আমরা ধরো পেয়েছি কত না তো এই যে উপরে 3 লেখা আছে মানে এখানে এটা করে 18 টা কোথায় থেকে পেয়েছে না তো দেখো আগে টেবিলে পেয়েছি যখন s3 ভ্যালু 1 তো সেই জন্য এখানে অ্যানসারে লিখেছি আমরা s3 = 1 তাহলে 18 আমরা পেলাম 7 এর করেসপন্ডিং 7 মানে 11 এর করেসপন্ডিং তাহলে 11 টা কোথায় থেকে পেয়েছি সেটা আমাদের এবার দেখতে হবে নট 10 দেখো 18 টা এসছে কিন্তু আমাদের এখান থেকে 7 এর তলায় যা আছে মানে 7 এর তলায় কোথায় কত আছে 11 11 টা কার ভ্যালু না তো f2 এর ভ্যালু তাহলে f2 এর ভ্যালু মানে কি এটা কার করেসপন্ডিং না তো যখন আমাদের s3 ভ্যালু 3 হয়েছে s3 ভ্যালু যখন 3 হয়েছে তখন আমরা ও সরি এখানে তো ট্রেস আউট হচ্ছে এটা হচ্ছে s2 এর ভ্যালু f2 s2 এর ভ্যালু f2 s2 তে আমাদের যেতে হবে তার করেসপন্ডিং আমরা দেখব s2 এর ভ্যালু কত এই যে এখানে 11 টা কত জন্য আসছে না তো 2 এর জন্য যখন s2 2 তখন আমরা 11 পেয়েছি তাহলে দেখো কি হচ্ছে না তো s2 এর ভ্যালু হচ্ছে s2 এর ভ্যালু হচ্ছে 2 পেলাম এবার s1 এর ভ্যালু কত আবার দেখো আমরা ট্রেস ব্যাক করে পাবো যে 11 টা এখানে পেয়েছিলাম 11 টা পেয়েছিলাম কোথায় থেকে না তো এখান থেকে 4 এর করেসপন্ডিং 4 এর করেসপন্ডিং মানে আছে 7 এই 7 কোথায় থেকে পেয়েছি এই যে টেবিলের মধ্যে কাছে ভ্যালু সেগুলো তো f1 s1 এর ভ্যালু তাহলে 7 টা কোথায় আসছে দেখো এখানে আছে 7 হচ্ছে করেসপন্ডিং টু s1 = 1 যখন s1 এর ভ্যালু 1 তখন আমরা 7 পেয়েছি তার মানে s1 এর ভ্যালু হচ্ছে 1 এই জন্য আমাদের দেখো s1 হচ্ছে 1 আর স্টার্টিং এ তো s0 তে একটাই আছে 1 আর এই হচ্ছে তোমার পাথ কি না তো হ্যাঁ না তো হচ্ছে দেখো আমাদের আবার বলছি যে সিকোয়েন্স কি আছে s01 মানে স্টার্টিং s11 মানে হচ্ছে না তো ফার্স্ট স্টেজের ফার্স্ট স্টেজে যে ভার্টেক্স তোমাকে দেখাই দেখো s01 s1 এ হচ্ছে দেখো 1 মানে হচ্ছে এই 1 তারপরে s2 হচ্ছে 2 2 মানে এখানে চলে আসছে s2 = 2 নিয়েছি তারপরে s3 = 1 এখানে গেছি তারপরে s4 = 1 মানে এখানে গেছি তার মানে s0 থেকে 1 1 থেকে 2 2 থেকে আবার 1 1 থেকে আবার 1 এই হচ্ছে আমাদের যে 21 পেয়েছে তার পাথ এখানে দেখো হচ্ছে 3 তারপর এখানে হচ্ছে 7 এখানে হচ্ছে 4 মানে 14 আর এখানে যেন কত আছে সেটা 7 তাহলে এই 7 তার সাথে 4 তার সাথে আবার 7 তারপরে 3 এগুলো যোগ করে 21 আমরা মিনিমাম মার্ক পেয়েছি মানে মিনিমাম পাথটা জাস্ট ওই ট্রেস ব্যাক করে করে কোথায় কোথায় মিনিমাম গুলো আমাদের অ্যাটেন করেছিল কোন কোন কেসে সেইগুলো থেকে আমরা কিন্তু এস পে গুলো পেয়ে যাচ্ছি ডিফারেন্ট আমাদের স্টেজে এস পেয়ে যাচ্ছি এবং সেইখান থেকে আমরা এগুলো পেয়ে গেলাম মানে পাথটাও পেয়ে যাচ্ছি তো এই হচ্ছে ব্যাপার ফার্স্ট আমরা ডিস্টেন্স পাচ্ছি তারপরে ব্যাকওয়ার্ড যদি আমরা ট্রেস করে করে যাই তাহলে আমরা পাথটা পেয়ে গেলাম তো এই হচ্ছে আমাদের মানে মেথডটা তাহলে এখন ধরো এই যে টেবিলে যে ভ্যালুসগুলো কিভাবে পাচ্ছো সেগুলো তো ফর্মুলাগুলো লেখা আছে তারপরে আমরা সেই এখানে যে এক্সপ্রেশনগুলো লিখলাম বেসিক্যালি আগে দেখো
এই ফর্মুলা এগুলো ইম্পর্টেন্ট এই ফর্মুলাগুলো ইম্পর্টেন্ট এই টেবিলটা কত বেশি না লাগলেও না লিখলেও হয় পজিশনগুলো জাস্ট লেখা আছে মানে টেবিলটা হেল্প করে তোমার এই ভ্যালুসগুলো লেখার জন্য আর কিছু না এই টেবিলগুলো হচ্ছে ইম্পর্টেন্ট এই টেবিলগুলো ইম্পর্টেন্ট যেখান থেকে আমরা ফাইনাল অ্যান্সার পাচ্ছি তো এটাও তাই এটাও যে একটু তোমার ব্যাপারটা বোঝার আছে সেই জন্য এটাও আজকে একটু প্র্যাকটিস করবে ঠিক আছে এই গ্রাফটা নিয়ে এটা প্র্যাকটিস করবে তোমাদের এই স্লাইড দেওয়া হয়নি তাই তো পিডিএফটা আজকে আমি না পিডিএফটা পাঠিয়ে দিচ্ছি এটাকে নিজেরা একটু প্র্যাকটিস করে নেবে বুঝে নেবে ঠিক আছে এর পরে ক্লাসে আমরা এই যে মাল্টিস্টেজ গ্রাফ আছে সেটা আমরা রিসোর্স অ্যালোকেশন প্রবলেমে এর অ্যাপ্লিকেশন দেখব পরে প্রবলেম হচ্ছে যে অ্যাপ্লিকেশন অফ মাল্টিস্টেজেস গ্রাফ ইন রিসোর্স অ্যালোকেশন প্রবলেম সেটা আমরা পরের দিনে পড়ব মানে অ্যাপ্লিকেশন পড়ব এটা তো আমরা একটা শর্টেস্ট ডিস্টেন্স বার করলাম তো এখন এই শর্টেস্ট ডিস্টেন্স বার করে আমাদের কি হবে সেটা আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখাবো এখানে দেখো আমরা যে মিনিমাম গুলো বার করেছি না প্রত্যেকটা কলামে তো মিনিমাম বার করেছি বলে আমাদের শর্টেস্ট ডিস্টেন্স হলো এখানে যদি আমরা ম্যাক্স লিখে লিখে করতাম তাহলে এ থেকে বিতে আসা যে ম্যাক্সিমাম ডিস্টেন্স সেটা আমরা পেতাম যেহেতু এটা ডাইরেক্টেড গ্রাফ সেজন্য আমরা ম্যাক্সিমাম ডিস্টেন্স বার করতেই পারি এবং সেইভাবে আমরা বার করতে পারব ঠিক আছে তো এই হচ্ছে তোমার ব্যাপার এটা বোর্ডে হলে আর একটু বুঝতে সুবিধা হতো হাতে হাতে লিখে যদি আমরা করতাম তো এই যতটাই পারলাম বললাম নিজের একটু বুঝবে আবার ডাউট হলে জিজ্ঞাসা করবে তাহলে আবার কোনোদিন আমি বলবো এরপরে এগুলো তুলনামূলক মানে সুবিধাজনক আর কি মানে বোর্ড না হলেও আমরা বলে তোমাদেরকে বোঝাতে পারবো